হ্যালো তাকু পিপল, আমি হলাম গিন্তকি আর তোমরা দেখতেছো বেঙ্গলি উইপস। আজকের ভিডিওতে আমরা চেইনসো ম্যান মাঙ্গার চ্যাপ্টার 112 রিভিউ করব। আপনারা যা চেইনসো ম্যান মাঙ্গা রিড করেন নাই তারা অবশ্যই মাঙ্গা প্লাস অ্যাপের মধ্যে মাঙ্গাটা রিড করে নেবেন। সো গাইস, এখন বেশি টাইম ওয়েস্ট না করে লেটস বিগিন। Bitch, get off of me, I'm fucking deep in Tennessee with my brothers from the 3, we quick to click and break the peace, no respect for what they চ্যাপ্টার 112 এর মধ্যে আসা ওয়ারডেভিলের সাথে ওর ভাঙ্গা স্কুলে যায়। স্কুলে গিয়ে আসা আর ওয়ারডেভিল দেখে ওদের ইউনিফর্ম সোয়ার্ড ভেঙে পড়ে আছে। ওইটা দেখে ওয়ারডেভিল বলে ওইটা অনেক শক্তিশালী অস্ত্র ছিল, কিন্তু ওটার জন্য ভঙ্গুর ছিল। তখন আসা এর ওই মেয়েটার কথা মনে পড়ে আর ইয়োরুকে বলে সে আমাকে তার ছোট বোন বলেছিল, তুমি কি তাকে চিনো নাকি? তখন ইয়োরু বলে না, সে তো একটা পাগল মেয়ে, তাই না? তখন আসা ভাঙ্গা স্কুল থেকে হেঁটে গিয়ে ভাবতে থাকে, আমি আমার মাথায় ব্যথা পেলাম আর কিছুই মনে করতে পারছি না, কিন্তু ওই মেয়েটা যা করলো তাতে ইয়োরু আবার ফেরত আসলো আর বড় হয়ে গেল। তখন আসা মনে মনে প্রশ্ন করে, তাহলে ওই মেয়েটা কি জাস্টিস ডেভিল? তখন আসার সামনে ডেভিল হান্টার ক্লাবের স্টুডেন্টসরা এসে পড়ে। তাদের মাঝে একজন স্টুডেন্ট আসাকে বলে, আপনার সাথে দেখা করে ভালো লাগলো, আমরা স্টুডেন্ট কাউন্সিল / ডেভিল হান্টার ক্লাব থেকে এসেছি। এরপর ওই ক্লাবের স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট নিজেকে ইন্ট্রোডিউস করে। এরপর ক্লাবের স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট এইটাও বলে যে 2 দিন আগের হামলার পর ওরা ওদের ক্লাবের 2 জন সদস্যকে হারিয়েছে, একজন কুইট করেছিল আর একজন মরে গিয়েছিল। পরে ক্লাবের স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্ট এইটা বলে যে কিন্তু মনে হচ্ছে আমাদেরকেও কিছু পেতে হবে। আককু আমাকে বলল তুমি কিভাবে লড়াই করলে, শুনে মনে হলো তুমি ওর থেকে ভালো লড়াই করতে পারো, আর তার উপর দিয়ে তুমি ক্লাবের একজন ইররেগুলার মেম্বার। আমরা তোমাকে হাসি মুখে আমাদের ক্লাবে গ্রহণ করব। এরপর ক্লাবের প্রেসিডেন্ট আসাকে জিজ্ঞেস করে কোনো প্রশ্ন আছে নাকি। এরপর আসার ভেতরে ইয়োরু আসার বডি কন্ট্রোল করে ক্লাবের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করে, আমি শুনেছিলাম চেইনসো ম্যান এই ক্লাবের একজন মেম্বার, তুমি কি তার পরিচয় জানো? তখন ক্লাবের প্রেসিডেন্ট হাসতে থাকে, তারপর জামা উঠিয়ে চেইনসো ম্যানের স্টার্টার দেখিয়ে বলে, এই যে তোমার জবাব। ক্লাবের প্রেসিডেন্টের শরীরে চেইনসো ম্যানের স্টার্টার দেখে ইয়োরু অবাক হয়, তারপর সে রেগে যায়। এরপর সে ক্লাবের প্রেসিডেন্টকে বলে, আমার আজকে একটা কাজ আছে, তাই যেতে হবে, পরে দেখা হবে চেইনসো ম্যান। তখন ক্লাবের প্রেসিডেন্ট বলে, ঠিক আছে, তাহলে পরে দেখা হবে আসামি তাকা। এরপর ইয়োরু ডেভিল হান্টার ক্লাবের স্টুডেন্টসদের থেকে চলে গিয়ে সিঁড়ি দিয়ে নামতে থাকে। এরপর আসা ইয়োরুকে জিজ্ঞেস করে, ওই মানুষটা কি আসলে চেইনসো ম্যান? তখন ইয়োরু বলে, ওই স্টার্টারটা ওইটা প্রমাণ করে। এই কথা শুনে আসা বলে, সে কি আসলে এইভাবে বের হতো? দাঁড়াও, তাহলে তুমি ওর সাথে লড়াই করলো না কেন? তখন ইয়োরু বলে, আমি নিজে ইউকোকে একা হারাতে পারিনি, আমি চেইনসো ম্যানকেও হারাতে পারবো না। এইটা শুনে আসা একটু অবাক হয়। তারপর ইয়োরু বলে, ভুল ভেবো না, আমি অনেক শক্তিশালী, আমার শুধু একটা শক্তিশালী অস্ত্র লাগবে, তখন আমি ওকে হারাতে পারবো। এরপর ইয়োরু আসাকে বলে, আমাকে তোমার ইউনিফর্ম সোর্ড থেকে আরো শক্তিশালী একটা অস্ত্র বানিয়ে দাও, নইলে আমি তোমাকে মেরে ফেলবো। এটা শোনার পর আসা বলে, ঠিক আছে, আমি তোমাকে সবচেয়ে শক্তিশালী অস্ত্র বানিয়ে দিব, তাই তাড়াতাড়ি চেইনসো ম্যানকে মেরে ফেলো। আসার কথা শুনে ইয়োরু বলে, তুমি হঠাৎ করে আমার কথা অনুযায়ী চলতেছো? তখন আসা বলে, না, মানে তুমি যত তাড়াতাড়ি আমার শরীর থেকে চলে যাবা তত তাড়াতাড়ি ভালো। তুমি যতক্ষণ আমার সাথে থাকবা ততক্ষণ শুধু আমার জীবন কষ্টের হবে না, আমার আশেপাশে মানুষদের জীবনও কষ্টের হবে। কিন্তু ওইটা যদি শুধু আমি হতাম তাহলে আমি নিজেকে খারাপ পরিস্থিতি থেকে সামলাতে পারতাম, কিন্তু আমি নিজের সাথে কাউকে বিপদে ফেলতে চাই না, আমি ওইটা থামানোর জন্য যে কোনো কিছু করবো। আসার কথা শোনার পর ইয়োরু অবাক হয়, এরপর খুশি হয়। এরপর আসা বলে, চাইলে কোনো মানুষকে অস্ত্র বানাতে হোক না কেন। এরপর আসা কোনো একটা বিল্ডিং এর বারান্দা থেকে লোকজনদের দিয়ে তাকিয়ে থাকে। এমন সময় ইয়োরু এসে আসাকে বলে, তোমায় কোনো মানুষকে ব্যবহার করতে হবে না, যদি তোমার কাছে তোমার মায়ের দেওয়া ইউনিফর্ম থেকে কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকে তাহলে আমি ওইটাকে না ধরে নিব। তখন হঠাৎ করে আসার কাছে একটা বিড়াল এসে পড়ে। আসা বিড়ালটিকে আদর করে। তখন ইয়োরু বলে, তুমি এই বিড়ালটাকে ব্যবহার করতে পারো, তুমি এই বিড়ালকে নিজের পেট বানিয়ে নিজের অস্ত্র বানাতে পারো। তখন আসা বলে, আমি একটা বিড়ালের বদলে একটা মানুষকে মেরে ফেললাম, কিন্তু কোনো সাধারণ মানুষকে না, একজন অপরাধী অথবা এমন একজন মানুষ যার মরে যাওয়া উচিত। আসার কথা শুনে ইয়োরু বলে, এটা কাজ করবে না। তখন আসা বলে, কেন? তখন ইয়োরু বলে, শক্তিশালী অস্ত্র তৈরি করতে শক্তিশালী অপরাধবোধ প্রয়োজন, তোমার অপরাধমূলক সমঝোতা অবিকল একটা শক্তিশালী অস্ত্র তৈরি করবে না, কারণ এটা একটা সহজ আপোষ। তখন আসা বলে, আমি কিন্তু এখন একটা বিড়ালকে অস্ত্র বানাতে চাই না। তখন ইয়োরু বলে, আমার কাছে একটা সাজেশন আছে, বিড়াল আর অপরাধীর মধ্যে যে কোনো একটা বেছে নাও, এমন একটা লাইন যেখানে তুমি মেরে ফেলতে রাজি আছো, আবার এমন একটা লাইন যেখানে তুমি মেরে ফেলতে রাজি নও। আমার মনে হয় তুমি যে শক্তিশালী অস্ত্র খুঁজছো সেটা এই 2 লাইনের মাঝামাঝি অবস্থান করছে। তখন আসা এই বিষয়ে ভাবতে থাকে। তারপর হঠাৎ করে আসা দেনজিকে রাস্তায় পড়ে থাকা নষ্ট সিগারেট তুলতে দেখে। তখন আসা দেনজিকে দেখে মনে মনে বলে, ও একটা বোকা, কিন্তু ও একটা ভালো মানুষ, আর এইখানে আমি কাউকে মেরে ফেলার কথা ভাবতেছি। তখন আসা দেখে দেনজি নষ্ট সিগারেট থেকে নতুন সিগারেট তৈরি করছে। এটা থেকে আসা অবাক হয় আর দেনজিকে ফলো করতে শুরু করে। এরপর আসা দেখে দেনজি কোনো একটা গরিব লোকের কাছে সিগারেট বিক্রি করছে। এটা দেখে আসা নিজেকে বলে, সে গরিবের টাকা লুটে খাচ্ছে, তবে তার যে মরে যাওয়া উচিত এই বিষয়ে এতটাও খারাপ না। তখন ইয়োরু আসারকে বলে, সে মৃত্যু পাওয়ার বেলায় এতটাও খারাপ না, তাই না? কিন্তু চেইনসো ম্যানকে হারানোর জন্য, নিজের শরীরকে ফেরত পাওয়ার জন্য তোমার কাছে কি আর কোনো উপায় আছে? তখন ইয়োরু আসার কানে বলে, দুঃস্বপ্নের অবসান ঘটাতে এইটা একটা প্রয়োজনীয় খারাপ কাজ মনে করো। তখন আসার কাছে নিজের ফ্রেন্ডের কথা মনে পড়ে আর দেনজিকে ইউজ করার সিদ্ধান্ত নেয়। তারপর আসা দেনজিকে থামতে বলে। দেনজি থামার পর আসাকে দেখে চিনে ফেলে। তখন দেনজি আসাকে বলে, তুমি কি ওই মেয়ে না যে চেইনসো ম্যানকে ঘৃণা করো? তখন আসা দেনজিকে জিজ্ঞেস করে, তুমি কি করছো?
করছো? তখন দেনজি আসাকে জবাব দেয়, আমি সিগারেট বিক্রি করতেছি কারণ পার্ট টাইম জব নিয়মের বিরুদ্ধে। তখন আসা দেনজিকে বলে, এটার মানে কি, তুমি কি বোকা? তখন দেনজি এটা শুনে রেগে যায় আর বলে, আমার পিছে লেগে থাকা বন্ধ করো, আমি অনেক ব্যস্ত মানুষ, এখান থেকে চলে যাও। তখন আসা মাথা ঠান্ডা করে দেনজিকে জিজ্ঞেস করে, তুমি কি কালকেও বিজি আছো? তখন দেনজি এই কথা শুনে বলে, হ্যাঁ অবশ্যই, আমি কালকেও বিজি আছি আর তারপরের দিনও বিজি আছি। তখন আসা বলে, ওহ ঠিক আছে। তারপর দেনজি আসাকে জিজ্ঞেস করে, তুমি কেন এটা জানতে চাইলে? তখন আসা কিছুটা ভয় পায় আর বলে, যদি তুমি কালকে ফ্রি আসো তাহলে তুমি কি আমার সাথে ডেটে যাবে? তখন দেনজি আসার কাছে ডেটের কথা শুনে অবাক হয়। তারপর দেনজি আসার কথায় রাজি হয়। এটার মাধ্যমে চ্যাপ্টার 112 শেষ হয়। অনেস্ট অপিনিয়ন বলতে গেলে আমার কাছে চ্যাপ্টার 112 বেশি ইন্টারেস্টিংও লাগে নাই। তবে গাইস, আমরা সামনের চ্যাপ্টারে দেখতে পারবো দেনজির সাথে কি হবে। সো গাইস, আপনারা যদি এরকম মাঙ্গা রিভিউইং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সো গাইস, এইবারের জন্য বাই বাই।